আপনারা কি জানেন এই মহাবিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি বা ব্লু হোয়েল। একটি নীলতিমির ওজন প্রায় 200 টনের কাছাকাছি, অর্থাৎ 50টি হাতির ওজনের সমান। এখনো পর্যন্ত দীর্ঘতম নীলতিমির উচ্চতা 30 মিটার। সামুদ্রিক নীলতিমির জীবনকাল 80 থেকে 90 বছর হয়ে থাকে। নীলতিমিরা একদিনে 40 মিলিয়ন পর্যন্ত krill মাছ খেয়ে নিতে পারে। তবে মাঝে সাঝে এরা বড় বড় জাহাজের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। এরকম ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট জানার হলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।